আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার যে টিয়া পাখিটা আসলে আমি একবারে গ্রামে বাসায় দেশের বাড়িতে বসে রয়েছি। আসলে এইভাবে ভিডিও করতেছি, এটার কারণ হলো যে বসে বসে একটু মোবাইলটা দেখতেছি আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতেছি আর নতুন কিছু ভিডিও কিভাবে তৈরি করা যায় আপনাদের জন্য সেটা নিয়ে ভাবতেছি। তো দেখুন এই মুহূর্তে আমার সাথে আমার মিঠু আছে। ও কি করতেছে দেখুন। মনে হইতেছে যেন এখানে ডিম পাড়তে বসছে আমার একবারে ইয়েতে। তো আমি তো যেহেতু গ্রামে থাকি, তো গ্রামের পরিবেশে আছি এখন। তো দেখুন ও কিন্তু আমি সৌদি আরব থাকতে কিন্তু আমার সাথে ফোনে আলাপ করতো, কিন্তু এখন ও আমার খুবই কাছের একটা বন্ধু হয়ে গেছে। বাড়িতে আসার পরে আমি বেশিরভাগ বাইরে আড্ডা দেওয়া হয় না, ওর সাথেই বেশিরভাগ আড্ডা দেওয়া হয়, কারণ ওরে ছাড়া ভালো লাগে না। ও সারাদিন আমার কাছে কাছে থাকে। আর এই যে দেখুন কি করতেছে মিঠু, মা মা দেখেন কি করতেছে। ও সারাদিনে আমার কাছে কাছে থাকে আর আমি ওকে ছেড়ে পালি, মানে একবারেই মুক্ত করে দিছি। শুধু রাত হলে একটু খাঁচায় রাখি, এছাড়া সারাদিনেই ছেড়ে ছেড়ে পালি। ও সারাদিন সারা গ্রামে ঘুরে বেড়ায়, আবার চলে আসে আমার কাছে। তো এই যে দেখুন সারাদিনের শরীরের মধ্যে থাকে আর ও কোনো রকম খারাপ আচরণ করে না, মোটামুটি আল্লাহর রহমতে খুবই ভালো। আর এটা মেয়ে টিয়া পাখি, আমার কাছে আরও একটা পুরুষ টিয়া পাখি আছে, ও পুরোই কথা বলে, এটাও কথা বলে, তবে ওইটা বেশি কথা বলে, ওই পুরুষ টিয়া পাখিটা বেশি কথা বলে। তো দেখুন এটা একবারে আমার ফুল টাইম, মানে আমি ওকে ছেড়ে দিছি আইসেই, কারণ খাঁচা তো পালন করা ভালো না, টিয়া পাখি আপনারা অনেকেই জানেন, এটা আইনত অপরাধ। তো ওই হিসাবে আমি ছেড়ে দিছি। এখন ছেড়ে দেওয়ার পরে কিন্তু ও কিন্তু আমার কাছ থেকে যায় না কিংবা বাড়ি থেকে যায় না, কারণ একবারে ছোট পাখিটা আইনা পালন করছি। তো তো এরপর থেকে ও কিন্তু যায় না, যেহেতু আসলে কি বলবো, ওরা আমার ফ্যামিলির সবার সাথে মিশে। আর আমার বাড়িটা এমনভাবে চিনা হয়েছে, আপনার সারা গ্রামে ফ্লাই করে আবার সে গন্তব্যস্থলের সাথে সাথে চলে আসে। তো আমি আপনাদেরকে এখন কিছু ফ্লাই করার দৃশ্য, ও যে উঠতেছে কিভাবে ফ্লাই করে সেই দৃশ্যগুলো দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা তাহলে বিস্তারিত আপনাদেরকে দেখাই কিভাবে ফ্লাই করে। শুরুতে ছেড়ে দিলাম, এই যে দেখুন, ও মাই গড, দেখতে থাকুন।